বেসিক্যালি সব থেকে বেশি চ্যালেঞ্জিং এই কেসগুলোতে আসে যেই ফোনগুলো কমপ্লিটলি রানিং কন্ডিশনে বাট ছোট ছোট কিছু প্রবলেম থাকে, তো ফ্রন্ট ক্যামেরা অন হয় না বা সাউন্ড চলে না। অ্যাকচুয়ালি ডেড মাদারবোর্ডে কাজ করাটা অতটা রিস্কি মনে হয় না, বাট অন মাদারবোর্ডে কাজ করতে একটু রিস্ক লাগে, কারণ যার মাদারবোর্ড অলরেডি রানিং কন্ডিশনে রয়েছে সেই মাদারবোর্ডই কাজ করা এবং প্রবলেম যা ছোটখাটো রয়েছে সেগুলোকে রিজলভ করা একটু চ্যালেঞ্জিং। সবসময় এটা ট্রাই করি যে কাস্টমারের জন্য ইন ফিউচার কোনো প্রবলেম না হয়। রিকোয়েস্ট করবো আপনাদের কাছে যে আপনারা যেখানেই ফোন দিচ্ছে তার অ্যাকচুয়ালি যাচাই করে নিন সে কাজ কি করছে, কারণ যারা এই কাজগুলো প্রত্যেকদিন করার অভ্যস্ত না তাদের কাছে যদি এই ফোনগুলো এই প্রবলেমের জন্য যায় তারা কিন্তু ডেফিনেটলি ওটাতে ভুল ট্রিটমেন্ট করবে। তো রিকোয়েস্ট করবো একটু ফেসবুক ইউটিউব ঘেটে আপনি ফোনগুলো দেবেন, যেখানেই দেবেন না কেন। এটা আমাদের একটা সাবস্ক্রাইবারের মোবাইল, শুভঙ্কর দাস, তো এই জন্য পুরো ক্লিন করে কাজটাকে আমরা ডান করলাম। এখন দেখতে পাবেন যে ফোনের কিন্তু